Hello, my dear audience. Hello, my dear viewers. Everyone, please look at the sky and at the same time, clouds. The sun hits the clouds and shining outstanding way in the beautiful way, amazing. Look at that, beautiful, and he spread his light, and at the same time in this way everyone should spread the light of education, like this sun, like this cloud, like this green, like this blue sky, like this wonderful atmosphere. Unbelievable, unbelievable, unbelievable. শরতের এই আগমন, কাশফুলের সমাবেশ, উড়ন্ত পাখিরা তাদের ডানা মেলে চলেছে তাদের গন্তব্যস্থলে সখাসখীদেরকে নিয়ে। The clouds are floating with a lot of fun, with a lot of fun. The birds are flying. If I had the wings of a bird, I would fly away. Lovely. আমার যদি থাকতো দুটি ডানা, পাখির মতো উড়ে যেতাম তোমার সঙ্গে বহুদূরে, বহুদূরে কোনো এক নির্জন দ্বীপে। আমরা সকলেই জানি ঋতুরাজ বসন্ত ঋতু, বসন্তকে ঋতুদের রাজ বলা হয়, কিন্তু আমরা কয়জনই বা জানি ঋতুদের রানী শরৎ। সেই শরতের আগমনে, কাশফুলের সমাবেশে, চূর্ণী নদীর পাড়ে তোমাকে সঙ্গে নিয়ে আসার আনন্দটাই অন্যরকম। তুমি যে আমার হৃদয়, মনের মনের মণিকোঠায়, অন্তরের অন্তরস্থলে আজীবন রবে। তুমি রবে নীরবে, আমি রব আজীবন তোমার পাশে। চূর্ণী নদী দেখতে পাচ্ছি মেঘেদের আনাগোনা, কি সুন্দর আয়নার মতো দেখাচ্ছে এক ঝলক, গ্লিম্পিস। লাভলি, লাভলি, সত্যি সত্যি অসাধারণ। নীল আকাশের নিচে সাদা মেঘ, অসাধারণ। আর এদিকে রয়েছে মনে হচ্ছে গাঢ় ঘন অন্ধকার, কালবৈশাখীর ঝড় উঠেছে। আবার অপর দিকে একই সঙ্গে সূর্য প্রখর উত্তপ্তভাবে আকাশে উকি দিচ্ছে মেঘেদের মাঝে। তারই মাঝে আমরা এসেছি এই অসাধারণ মুহূর্তটাকে, এই প্রাণোজ্জ্বল মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করবার জন্য। সত্যি এ তো ক্যামেরাবন্দি করবার মতোই। দেখুন কালো মেঘ, কোথাও আপনি দেখতে পাবেন না, একদম মেঘহীন আকাশ যাকে বলে। এদিকটাতে আপনি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, যতদূর আপনার চোখ যাবে ততটাই নয়ন জোড়ানো, চোখ জোড়ানো আকাশ। স্কাই কাকে বলে আজকে দেখে নিন, আকাশ কাকে বলে আজকে দেখে নিন। যদি আকাশ দেখতে ইচ্ছা হয় তাহলে কোনো একটা দিন সময় করে প্রিয়জনের হাত ধরে এই মনোমুগ্ধকর পরিবেশে চলে আসবেন। এটা আমার আপনাদের সকলের নিকট সবিনয়ের সঙ্গে নিবেদন রইল, এ আমার ব্যাকুল হৃদয়ের আকুল আবেদন রইল। দেখুন অবাক নয়নে, ভারাক্রান্ত হৃদয়ে যেন এখনো কোনো এক নির্জনে আমার অত্যন্ত প্রিয় স্টুডেন্ট কিছু একটা ভেবে চলেছে। সত্যি শহরের আওয়াজ, ব্যস্ততা কাটিয়ে এমন এক গ্রাম্য পরিবেশে আসতে কার না ভালো লাগে। ভালো লাগে দেখতে, ভালো লাগে ভালোবাসতে। মনের মণিকোঠায়, হৃদয়ের হৃদয়, অন্তর অন্তরের অন্তরস্থলে। কিছুটা দিন হলো, খুব রিসেন্টলি আমরা কাটিয়ে উঠেছি আনন্দ উৎসব, মহা উৎসব, দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবে সারা বাঙালি সম্প্রদায়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা আপন আপন দায়িত্ব পালনে নিমগ্ন ছিলেন, ভালোবাসা বিলাবার জন্য ব্যস্ত ছিলেন। ঈশ্বরের কাছে নিজেদের শ্রদ্ধা নিবেদন, আত্মসমর্পণ, যাই বলি না কেন সব কিছু উজাড় করে দিয়েছেন। হৃদয় নিংড়ানো ভালোবাসা, একেবারে গামছা নিংড়ানো ভালোবাসা যাকে বলে। বোঝেন তো, গামছা নিংড়ানো ভালোবাসা শুনতে একটু বড্ড বেমানান, কিন্তু সত্যি একটুকু নির্যাস রাখেনি, সবটাই দিয়ে দিয়েছে প্রিয়জনকে। হাত ধরে চলতে ইচ্ছে করছে, মনে হচ্ছে নীল আকাশ, শুধু তুমি আর আমি, মেঘেরা আমাদের সঙ্গ দিচ্ছে, সঙ্গে রয়েছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য।
যা ভাষায় বর্ণনা করবার মতো নয়। মেঘের ভেলায় করে আমি আর তুমি পাড়ি দেব কোন এক নির্জন দেশে, যেখানে শুধু তুমি আর আমি রব, বাকি সবাই তুমি আমি রাজা, তুমি আমি রানী, একই সঙ্গে রাজা রানী, আমি হব রাজা, তুমি হবে আমার রানী। বাহ! এমন করে ছন্দের আকারে কত কথাই না বলতে ইচ্ছে করে, কিন্তু সত্যি কথা কি, তুমি আজ আছো তবু কেন বহু দূরে, কাছে তবু কেন এত দূরে, দূরে থাকলেও মনে হয় কাছে, আর আমি দূরে থাকি বলে তোমার হয়তো ভুল বোঝার অবকাশ হয়, তাই নয় কি? একদমই নয়। যেদিন কাছে আসবো, যেদিন তোমায় ভালোবাসবো, আপন করে নেব, সেদিন দেখবে সব প্রতীক্ষার অবসান ঘটে চলেছে, অবসান ঘটে চলেছে। শুধু তোমার আমার অসাধারণ ভালোবাসার মাধুর্যকে সম্মান জানাবার জন্য এ পৃথিবী দাঁড়িয়ে রয়েছে, এ মেঘ দাঁড়িয়ে রয়েছে, এ খোলা আকাশ দাঁড়িয়ে রয়েছে, এ মুক্ত বাতাস দাঁড়িয়ে রয়েছে, শুধু তোমার আমার মিলিত হবার অপেক্ষায়। ধন্যবাদ প্রিয়জনেরা। আপনারাও আসতে পারেন আপনাদের প্রিয়জনকে, আমি এসেছি আমার প্রিয়জনকে সঙ্গে নিয়ে। লুক অ্যাট হিম, তার দিকে একটু দেখো, সে মিষ্টি হেসে কিছু একটা বলতে চাইছে, কিন্তু না, কাকে বলবে? এত সুন্দর মিষ্টি ছেলেটা একটু মিষ্টি খেতে ভালোবাসে না। সত্যি দুঃখ লাগে, খুব কষ্ট লাগে, খুব মায়া লাগে। মায়া ভরা হৃদয়, এ পৃথিবীটাই মায়া। আপনি যদি মায়া কাটিয়ে উঠতে পারেন তাহলে আপনি সফল, তাহলে আপনি সুন্দর, তাহলে আপনি, আপনার পক্ষে সব কিছু জয় করা সম্ভব। দেখুন, গ্রাম্য পরিবেশে এসেছি চূর্ণী নদীর মাঝে, গরু বাছুরদেরকে কি সুন্দরভাবে স্নান করাচ্ছে, নিজেরাও একই সঙ্গে স্নান করে চলেছে। একটু আক্ষেপ নেই, সত্যি আমরা কত অট্টালিকা, কত সুন্দর গাড়ি, কত সুন্দর বাড়ি, কত সুন্দর নারীদের সংস্পর্শে থাকা সত্ত্বেও মনে কত দুঃখ, কত কষ্ট, কত যন্ত্রণা। তারপরও বলতে হয়, এই সমস্ত গ্রাম্য সহজ সরল মানুষের দিকে তাকিয়ে আমাদের কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। তাদের মতো করে চলি না আমাদের জীবনটাকে সহজ সরলভাবে। আরেকটি কথা, নীতি কথা বলতে পারেন, জ্ঞানমূলক কথা বলতে পারেন, ভালো লাগলে গ্রহণও করতে পারেন, আবার না লাগলে নির্দ্বিধায় অপরাধীর মতো আমাকে বর্জনা করতে পারেন। এই চূর্ণী নদী দেখুন, সে তার আপন গতিধারায় বয়ে চলেছে। কত বাঁক উপেক্ষা করেছে, কত বাধা সে পাড়ি দিয়েছে। ঠিক যদি ধরে নিই আমাদের জীবনটাই চূর্ণী নদীর মতো, তাহলে আমাদেরকেও এভাবেই চলতে হবে, এভাবেই চলতে হবে। অসম্ভব মায়া কাটিয়ে আমাদের অনেক দূরে পাড়ি দিতে হবে, পৌঁছাতে হবে সেই চূড়ান্ত শিখরে, পৌঁছে যেতে হবে সারা পৃথিবীতে। অক্সফোর্ড ইউনিভার্সিটিকে রাঙিয়ে যেতে হবে, হার্ভার্ড ইউনিভার্সিটিকে রাঙিয়ে যেতে হবে, ক্যামব্রিজ ইউনিভার্সিটিকে রাঙিয়ে যেতে হবে, পৃথিবীর বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটিদের নেতৃত্ব দিতে হবে। সেই সক্ষমতা, সেই ক্যাপাসিটি, সেই ক্যাপাবিলিটি সবই আমাদের রয়েছে, শুধু একটু সাহসের অভাব। চলুন না পাড়ি দিই। I have nothing to lose, you have nothing to lose. So why? Why are you afraid? Why are you scared? Don't be scared, just move forward to achieve your target, to achieve your goal. Lovely, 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 lovely. অনেক কথা বলার থাকলেও আজ আর বলতে পারছি না, সময় স্বল্পতার কারণে এখানেই থামতে হচ্ছে। তবে আবারও আপনাদের পূর্ণ দীর্ঘায়ু, সুস্বাস্থ্য, সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আর একটা নির্ভেজাল জীবন এই চূর্ণী নদীর মতোই আপনাদের হয়ে উঠুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই শরতের মাঝে আপনাদের কি বলবো, ভালোবাসা নিবেদন করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন। ধন্যবাদ।